another beautiful vlog. Today I'm going to share an amazing place that you're gonna be obsessed with this place. Like such a beautiful place. Oh my god guys, তোমরা যদি একবার ওই জায়গাটা ভিজিট করো, you are become obsessed. Like as usual you are a fruit lover, then তার জন্য তো আরো বেশি পারফেক্ট। লাইক আজকে আমি যে জায়গাটা যাচ্ছি, যে জায়গাটা হলো ফ্রুট গার্ডেন, লাইক ফুল অফ ফ্রুট গার্ডেন। লাইক এখানে অ্যাপেল আছে, ব্লুবেরিজ আছে, প্লাম আছে। ইউর গোনা বি অবসেসড, মানে অনেক ভালো লাগবে কজ আমি একজন ফ্রুট লাভার। সো আমি ওখানে যে জাস্ট অ্যাপেল গার্ডেন, ব্লুবেরি গার্ডেন, এই গার্ডেনটাই না, গার্ডেনের সাথে সাথে কিন্তু আমরা আরো অনেক জায়গায় ঘুরে ফেলছি। লাইক একটা জায়গার মধ্যে যে কত সুন্দর সুন্দর জিনিস। তারপরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখি আমরা হর্স, লাইক হর্স হচ্ছে রাখা ছিল, মানে বেড়া দিয়ে রাখা ছিল, তাও সুন্দর করে দেখা যায়। সো আজকে আমি পরে ফেলেছিলাম ট্রেডিশনাল ড্রেস। অল অফ দ্য টাইম আই ওয়ার জিন্স অ্যান্ড টি শার্ট, বাট টুডে I want to wear traditional dress, and my mom and chachis are also wear the same, and আমিও ভাবলাম সেম ওয়ার করি, যেহেতু all the time I wear jeans and t-shirts. সো ইয়া এখানে এসে দেখি হচ্ছে অনেক কি জানি এগুলাকে গোস্ট বলে। সো অনেকগুলো গোট রাখা ছিল, and এটার পাশে রাখা ছিল হ্যান্ডস, and look that looks so cute, like our animals অনেক বেশি ফেভারিট। তারপর আমরা আরেকটা জায়গায় যে ওই জায়গাটা অনেক সুন্দর সুন্দর সানফ্লাওয়ার ছিল, and আমার এই জায়গাটা ঢুকতে অনেক বেশি ভয় লাগতেছিল cause guys if there are any like insects, like I'm feel very scared to animals. So এখানে আমার এত ভালো লাগতেছিল, পুরা হচ্ছে লাইক মানে উপর থেকে নিচ পর্যন্ত সানফ্লাওয়ারই ভরা ছিল, ইয়েলো সানফ্লাওয়ার্স। তো আমি ওখানে আর বেশিক্ষণ থাকতে পারলাম না, পরে আমার মাম্মি আব্বু ডাকতেছিল, পরে আমি চলে আসি। তো এখানে হচ্ছে আমরা অ্যাপেল গার্ডেনের দিকে যাব, মেইনলি এই জায়গাটাকে বলে অ্যাপেল গার্ডেন। সো আমরা হচ্ছে গ্রুপে আসছি, লাইক উইথ আওয়ার রিলেটিভস, মানে হ্যাঁ আমরা রিলেটিভসের সাথে গ্রুপে আসছি। অ্যাকচুয়ালি এই জায়গাটা যদি তোমার গ্রুপে করতে আসে অনেক বেশি মজা হবে। এনিহাও তারপরে হচ্ছে আমরা যে জায়গায় যাই আমরা গ্রুপেই ঘুরতে যাই। তো আমি দেখতে দেখতে যাচ্ছিলাম, তো এখানে আমরা একটু অ্যাপেল গার্ডেনের উদ্দেশ্যে যাচ্ছি। অ্যাপেল গার্ডেনের উদ্দেশ্যে যেতে যেতে দেখি ব্লুবেরি বড় করে লেখা। ও মাই গড গাইস, আই এম অবসেসড উইথ ব্লুবেরিজ। ইউ গাইস নো লাইক আমার যে ফ্রুট কতটা বেশি ফেভারিট, আই ক্যান এক্সপ্লেইন ইন ওয়ান ওয়ার্ড। তারপরে এখানে এসে দেখি প্লামস, অ্যান্ড প্লামস গুলো গাইস তোমরা বিশ্বাস করবে না, আমরা গাছের থেকে ছুটে প্লামস খাইছি। লাইক দে আর সো সুইট টু ইট, লাইক মানে এখানে হাজারো হাজারো প্লাম পড়েছিল। মানে কি আমার এখন তখন মনে পড়তেছিল কত হোমলেস পিপল, তারা হচ্ছে লাইক না খেয়ে মরে, কিন্তু এখানে এত ধরনের ফ্রুটস পোড়া মানুষে পাড়াইতেছে, আর কত ধরনের অ্যাপেলস, লাইক পুরা গাছ ভর্তি মানুষ। একজন মানে তোমরা যদি 10 to 20 পিপলসও আসে, তারা মনে খেয়ে ফিনিশ করতে পারবে না। তো এখান থেকে হচ্ছে নর্মালি মানে মানুষ সবাই ঘুরতে আসে, তো এখানে নর্মালি টিকিট লাগে, বাট আমরা হচ্ছে একটু বিকালের দিকে আসার কারণে আমাদের টিকিট লাগে নাই, তো এর জন্য আর কি ভালোই হয়েছে। তো এখান থেকে যদি তোমরা নিতে চাও, সো নিতে চাইলে হতে পারে তোমাদের হচ্ছে মানি দেওয়া লাগবে। আমরা নেই নাই কজ আমাদের লাগবে না, আমরা এখান থেকে ইচ্ছা মতো খেয়ে গেছি। অ্যান্ড you guys can see there are lots of apples, green apples are a little bit ripe, but as your red apples গুলো দেখতে strawberry red apples গুলো অনেক বেশি সুইট ছিল, those are really amazing. And guys দেখো কত ছোট অ্যাপেল নিচে পড়ো, অ্যান্ড ব্লুবেরিজ গুলো আই ক্যান এক্সপ্লেইন ইন ওয়ান ওয়ার্ড হাউ এত সুইট ছিল, মানে যেই ফ্রুটে খেতেছিলাম অনেক বেশি সুইট ছিল। আর গাইস আমার মুখের রিয়াকশন দেখে তোমরা কিন্তু বুঝতেই পারতেছো লাইক হাউ মাচ আমি অবসেসড হয়েছি। তো যারা ফ্রুট লাভার, আমার মাম্মিও তো ফ্রুট লাভার না, তাও আমার মাম্মি অনেক মজা পাইছে। তো সেটাকে বলতেছিলাম আমাকে লাইক পুরা অ্যাপেল গার্ডেন ভিডিও করে দাও, তো আমাকে খুব সুন্দর একটা ভিডিও করে দিয়েছে। আমি নিতেছিলাম, যেগুলো খাইতেছিলাম না নিচে ফেলে দিতেছিলাম, নো ওয়ান কেয়ার অ্যাবাউট দিস। সো অ্যান্ড এখন আমরা হচ্ছে গার্ডেনে তো অনেক খাওয়া দাওয়া করলাম ফ্রুটস। লাইক তোমরা হচ্ছে ধরো মর্নিং এর দিকে বের হয়ে আর লাইক উইদাউট ব্রেকফাস্ট না করে বের হয়ে গেলে আইসি ইচ্ছে মতো ফ্রুট খাইলাম, নো ওয়ারিস, বিকজ লাইক খেয়ে একবার পেট ভরে যাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট